Hey everyone, welcome to my another video. আজ আমি কোনো রকম কফি মেকার ছাড়াই হট কফি বানাবো। এখানে 2 চামচ কফি পাউডার অ্যাড করলাম, 4 চামচ চিনি অ্যাড করলাম। চিনিগুলো আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। মিষ্টি কম খাওয়ার জন্য পুরো 4 চামচ চিনি আমি দিইনি, বাট তোমরা যত চামচ কফি পাউডার দেবে তার ডবল চামচ চিনি অবশ্যই অ্যাড করবে। গরম করা দুধটা গ্লাসে ঢেলে নেব। হুইস্কার দিয়ে 3-4 মিনিট খুব ভালোভাবে মিশ্রণটি ফেটাতে হবে। বাড়িতে যদি হুইস্কার না থাকে তাহলে তোমরা চামচও ব্যবহার করতে পারো। কফির মিশ্রণটি হুইস্কার দিয়ে ফেটানোর ফলে গাঢ় হবে এবং পরিমাণে বাড়বে, যার জন্য আমি আধ গ্লাস দুধ নিয়েছিলাম। এবার এটা একটা কাপেতে ঢেলে নেব। ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছু গুঁড়ো কফি পাউডার দিয়ে দেব। থ্যাংক ইউ।